আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে একটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যে বিষয় জানতে প্রয়োজন তা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মুরগির বয়স যখন 12 থেকে 15 দিন হয়, তখন আমরা মুরগির ফিড পরিবর্তন করি বা খাবার পরিবর্তন করি। খাবার পরিবর্তন করার পর মুরগির রক্ত আমাশা বা আমাশার লক্ষণ দেখা দেয়। তখন আমাদের কি ডোজ করতে হবে এবং কোন ওষুধটা ব্যবহার করতে হবে তা আপনাদেরকে দেখিয়ে দিব। আমার হাতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, তা হচ্ছে Cocci K ব্যাট পাউডার। তো এটা এসিআই কোম্পানি তৈরি করে থাকে। আমি কোনো কোম্পানির স্পন্সর করতেছি না। এই Cocci K এই ওষুধটি মূলত মুরগির আমাশার খুবই গুরুত্বপূর্ণ ভালো কাজ করে। যখন লক্ষণ দেখা দিবে তখন আপনারা একটি ডোজ করে দিবেন এই Cocci K দিয়ে। তাহলে দেখবেন আপনার ফার্মের যে আমাশার লক্ষণ দেখা দিচ্ছে তা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর লক্ষণ দেখার আগ মুহূর্তে যদি আপনারা এই আমাশার ডোজটি না করেন, তাহলে দেখা যাবে আপনার মুরগি আমাশায় হয়ে অনেক মুরগি মারা যাবে। তো এই Cocci K-তে দেখেন কি পরিমাণ রয়েছে: সালফাইডিন মিথোনিক্স, সালফাডিমিডিন, ডায়াবারডিন, নিকোটিনামাইডিন এবং ভিটামিন K3। আমি যে উচ্চারণগুলো করেছি এখানে অনেক ভুল রয়েছে। তো এখানে দেখেন কয়টি উপাদান দিয়ে এই Cocci K-টি তারা প্যাকেটজাত করেছে: 1 2 3 4 5। এই 5টি উপাদান দিয়ে এখানে এই Cocci K-টি তৈরি করেছে। তো এই ওষুধটি দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার মুরগির আমাশা আসার লক্ষণ দেখা দিলে এইগুলো ভালো হয়ে যাবে। তো আমার মুরগির বয়স আজকে 17 দিন। তো 17 দিন আগে আমি এই ডোজটি কমপ্লিট করেছি। তো আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করলাম। Cocci K অনেকেই ফার্মের আমাশা লক্ষণ দেখা দেয়, তো অনেক ওষুধ খাওয়ানোর পরও এগুলো ভালো হয় না। তো আমি আপনাদেরকে এমন একটা বিষয় তুলে ধরতে পেরে খুশি হয়েছি। তো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।